হ্যালো গাইস, আমি টেক শান বিডি থেকে শান বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের জন্য একটি ওয়্যারলেস মাইক্রোফোন রিভিউ নিয়ে এসেছি। এটি সেই ওয়্যারলেস মাইক্রোফোন। এটির মডেল হচ্ছে ST304। এখন দেখব আমরা এই মাইক্রোফোনটিতে কী রয়েছে এবং এর ফ্যাসিলিটি কীরকম। আর এটি সম্পূর্ণ রিচার্জেবল প্লাস ব্যাটারি চালিত, সেল চালিত। তো চলুন দেখি এর পারফরমেন্স এবং কোয়ালিটি কীরকম। আমরা কভারটি খুলে দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি এর ভিতরে অনেক ধরনের জিনিস রয়েছে। এর মধ্যে একটি চার্জিং কেবল, একটি রিসিভার, একটি মাইক্রোফোন প্যাড বা ফোম এবং সেই মাইক্রোফোন। ও এর মধ্যে রয়েছে একটি ব্যাটারি এবং একটি কানেক্টর। এটা ওই ব্লুটুথ MP3-র মধ্যে যে আক্স মোড রয়েছে সেটাতেও আমরা মাইক্রোফোন ইউজ করতে পারবো এই কানেক্টরের মাধ্যমে। দেখে নেবেন এখানে একটি ম্যানুয়াল রয়েছে। চলুন আমরা প্রথমে দেখি যে কীভাবে এটিকে লাগাতে হবে। এটি মাইক্রোফোনের ফোম। এইভাবে মাইক্রোফোনটিকে লাগিয়ে নিতে হবে। খুব সাবধানে করতে হবে যাতে ফোনটি ছিঁড়ে না যায়। আপনারা চাইলে এই ফোনটি দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, কিন্তু ফোনটি দিলে এর ভয়েসটা স্মুথ হবে এবং সাউন্ড কোয়ালিটিতে কোনো হামিং বা কোনো রকমের নয়েজ আসবে না, অনেকাংশ কমে যাবে ভয়েস। আর এটিকে চালানোর জন্য 1.5 ভোল্ট দুটি রিচার্জেবল দুটি পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে হবে। আমরা পেন্সিল ব্যাটারিটি খুলে নেব। দেখে ভালোভাবে লাগাতে হবে। এখন অন করলে এখানে একটি ডিসপ্লে রয়েছে। তো আলোতে দেখা যাচ্ছে কিনা জানি না, আলোর জন্য দেখা যাচ্ছে না। তো এখন এটি লাগানো শেষ। এখন আমরা দেখবো রিসিভারে কি রয়েছে। রিসিভারটি সম্পূর্ণ রিচার্জেবল এবং এটিতে রয়েছে পাওয়ার অন সুইচ এবং একটি 5 ভোল্টের টাইপ-C কেবল দিয়ে রিচার্জ করার মতো ফেসিলিটি রয়েছে এবং এটি সরাসরি বক্সের মাইক পোর্টে বা মাইক সকেটে লাগাতে হবে। তো চলুন দেখি কীরকম এর সাউন্ড কোয়ালিটি। এখন আমরা মাইক্রোফোনটি চেক করে দেখব। তার জন্য বাটনে পাওয়ার অন করে নিতে হবে। অন করে নিয়ে মাইক পোর্টে দিয়ে হ্যালো চেক 1 2 3 হ্যালো চেক হ্যালো। তো দেখতে পাচ্ছি যে ইকো খুব ভালো কাজ করছে এবং ওয়্যারলেস মাইক্রোফোনটি খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কীরকম ভিডিও চান।